হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো তোমাদের অনেক দিন কোনো রিভিউ দিতে পারি না, তো আবারও তোমাদের মাঝে একটি নতুন রিভিউ নিয়ে চলে আসলাম বেশ কিছুদিন পর। তো এখন থেকে তোমাদের সব সময় রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর আজকের রিভিউ হলো কম্পিউটার বক্সে গান চালাইলে যে অপার মাইকটি আছে এটা ফ্যার করে, এর কারণ কি সেই বিষয় নিয়েই তোমাদের মাঝে চলে আসলাম নতুন রিভিউ নিয়ে। তো আমাদের কিন্তু যে অপার মাইকটা থাকে কম্পিউটার বক্সে, এটা কিন্তু অনেক সময় ভিতর থেকে সমস্যা হয়, যার কারণে এটা ফ্যার করে, বিট দিলেই ফ্যার করে। তো আমরা তার জন্য কি করব, আমরা এটা হচ্ছে 4 ইঞ্চি একটি অপার মাইক, তার জন্য আমরা যে কোনো একটা নতুন 4 ইঞ্চি স্পিকার অপার মাইক এখানে লাগিয়ে দিব। তো লাগাই দেওয়ার পরে আমরা যে কোনো একটা বেজালা গান চালিয়ে দেখব ফ্যার করে নাকি, তাহলে কিন্তু ফ্যার করবে না। তো আজকের রিভিউ এটাই ছিল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।